দোকানের ভিতরে টায়ার আছে কিন্তু দোকান নাই, বন্ধ, লকডাউন। লকডাউন। ঈদ মোবারক। তো আজকে একটা স্পেশাল আইটেম রান্না করতেছে ভাই মোহাম্মদ সানি, আর এটা দেশি আইটেম না, এটা হচ্ছে ফরেন আইটেম। সো দ্য রান্না ইজ ডান। এটা হচ্ছে পাকিস্তানের খুব বিখ্যাত একটা স্ট্রিট ফুড, যেটাকে মেবি চাশ্রি করাই বলা হয়। তো আজকে ট্রাই করছি, আর এটা স্বাভাবিক মুরগির মতো খেতে না, যতটুকু জানি একটু টক টক খেতে হবে, কারণ প্রচুর পরিমাণ টমেটো এতে দেওয়া হয়। দেখি ফার্স্ট নিজে খেয়ে দেখি। আমরা সাধারণ যে মুরগি রান্না খাই ওইটার মতো না, টোটালি ডিফারেন্ট। ট্রাই করতে পারেন। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, দিস ইজ সাইফুল হাসানি, ওয়েলকাম টু মাই চ্যানেল, হোপ ইউ গাইজ আর ডুইং ফাইন। পাকিস্তানে এটা হচ্ছে রুটি দিয়ে খায়, কিন্তু আমরা যেহেতু বাঙালি সব কিছু ভাত দিয়ে খাই, আমরা এটা ভাত দিয়ে খাবো। এই লকডাউনে বাসার ভিতরে থেকে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে রান্নার হাত আমার খুব ভালো হয়ে গেছে, ভালো লেভেলের একটা বাউর্চি হয়ে গেছে আমি। সো যাই হোক, কালবৈশাখী ঝড় চলতেছে কয়েকদিন যাবো ঢাকার মধ্যে। এখন বের হইতেছি, কিন্তু বের হওয়া একটু রিস্ক, কারণ হচ্ছে যদি হঠাৎ করে বৃষ্টি নামে তাহলে তো হয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে বংশালের দিকে, আর বংশালের দিকে যাওয়ার কারণ হচ্ছে আমার সুন্দরীর যে চাক্কা আছে, চাক্কা ক্ষয় হইতে হইতে একবার প্লেন হয়ে গেছে, খুব মসৃণ হয়ে গেছে। এখন যদি বর্ষাকালে আমি কোনো রাইডে বের হই, এমনিই চাক্কা হুটহাট অনেক স্কিড করে, যার কারণে কয়েকবার ব্রেকিংও সমস্যা হয়েছে। তাই চিন্তা করলাম চাক্কাগুলো চেঞ্জ করা খুবই জরুরি। তো আজকে হচ্ছে চাকা চেঞ্জ করার জন্য যাচ্ছি বংশালে, আর চাকার অবস্থা কি সেটা বংশাল গিয়ে দেখাইতেছি কী অবস্থা। তো আমার সামনে আছে হচ্ছে জহির ভাই, আর পিছনে আছে হচ্ছে ভাই মোহাম্মদ অনেক, SRZ ব্লগ। তো জহির ভাইয়ের বাসা এখানেই। জহির ভাইয়ের চেনা পরিচিত যেহেতু আছে দোকানদার কিছু, তিনি বললো যে ভাই আসেন এই আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। এখন কোনো একটা দোকানের দিকে মনে হয় নিয়ে যাইতেছে। তো এই হচ্ছে সুন্দরীর টায়ারের অবস্থা। এই যে যতগুলো গ্রিপ আছে, গ্রিপগুলো অলরেডি চলে যাচ্ছে। এটা হচ্ছে পিছনের চাক্কা, এটা হচ্ছে সামনের চাক্কা চলে গেছে ভাই, এটা নাই। অলরেডি বলা যায় গ্রিপ শেষ। মানে সুন্দরীর উপর এত পরিমাণ প্রেসার দিছি, অবশ্য কি মাত্র 1 বছরে, 1.5 বছর, 1.5 বছর, 30,000 কিলোমিটার প্লাস। ওয়াও সানি ভাই, ওয়াও। তো এখন কাহিনী যেটা হয়েছে, আমি চাইতেছিলাম স্টক টায়ার লাগাইতে, কিন্তু এই যে এই দুই ভদ্রলোক জহির ভাই আর হচ্ছে আমাদের SRZ ব্লগস, তারা আচ্ছা কাউরে চিনার দরকার নাই, করোনা চিনার উপায় বন্ধ করে দিছে। তো তারা বলতেছে আপনি 100 না লাগায়, আমার যে স্টক টায়ার আছে সেটা হচ্ছে 100 সাইজের, আর তারা বলতেছে 110 লাগানোর জন্য। তো এখন 110টা লাগাবো দেখি। এখানে একটু কারেকশন আছে, মানে তার স্টকটার কত সাইজে সেটা কিন্তু সে নিজেই জানতো না। ইভেন 5 মিনিট খোঁজাখুঁজির পরেও সে চাকার কোথাও না পায়, চাকার মোটরসাইকেল থেকে 3 ফিট দূরত্বে লেখা থাকে যে 17 আছে 100। তো হন্যে হয়ে বংশালের এই মাথা থেকে ওই মাথা শুধু টায়ারের দোকান খুঁজতেছি, কিন্তু টায়ারের দোকান খোলা পাইছি মাত্র 2টা। একটার মধ্যে যে সাইজটা চাইতেছি ওই সাইজটা নেই, আর আরেকটার মধ্যে দাম বেশি চাইতেছে। এই হচ্ছে ঝামেলা। যা মনে হইতেছে আজকের জন্য আর টায়ার চেঞ্জ করা হবে না, তাও আরেকটাতে একবার লাস্টবারের মতো যাই, কারণ যেখানে দোকান সব বন্ধ, একটা দুটো দোকান খোলা আছে, তারা দাম বাড়ায় দিতেছে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে দোকান যদি সব খুলে তখন আসলে হয়তো একটু কম দামে পাবো। এই
জায়গাটা হচ্ছে টায়ারের ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া থাকে, এটা হচ্ছে 18 ও 48 19 ডিসেম্বরের 19 সালে ডিসেম্বর মাসে তৈরি। ডিসেম্বর না, এটা হচ্ছে আপনার নভেম্বরের শেষে। আচ্ছা, নভেম্বরের শেষে। আর এটা হচ্ছে কই, এটা হচ্ছে 11 18, এই যে 11 18 মানে হচ্ছে এটা মার্চ মাস, মানে 18 সালের মার্চ মাসে তৈরি। তো দুইটা টায়ারই পাইছি অত্র এলাকার মধ্যে, কিন্তু একটা টায়ার নতুন আর একটা টায়ার অনেক পুরাতন, যার কারণে এই যাত্রায় ব্যর্থ আমি। সো অ্যাকর্ডিং টু দ্য ইকোনমিক্স নট সায়েন্স, যে ডিমান্ড বেশি সাপ্লাই কম প্রাইস বেশি। আজকে বংশালে ওইটাই হয়েছে, যে যেহেতু দোকান সব বন্ধ, দু একটা দোকান খোলা, তাদের কাছে পাইছি তাদের কাছে অনেক ডিমান্ড কিন্তু সাপ্লাই কম, তাই প্রাইসও তারা বাড়াই দিছে। তাই যেটা বুঝলাম সেটা হচ্ছে এখন টায়ার চেঞ্জ করা যাবে না, যখন সব দোকানপাট খুলবে মানে হচ্ছে শনি রবিবার দিকে 1 তারিখের পরে, তখন গিয়ে টায়ারটা চেঞ্জ করলে বেটার হয়, কম দামে পাবো। অন্যভাবে ভালো কম দামে ভালো না। আচ্ছা, আমরা এমআরএফ খুঁজতেছি, এমআরএফের কথা হয়তো বলা হয়নি, যেহেতু আমার পালসারের স্টক হচ্ছে এমআরএফ, তাই চিন্তা করতেছি এমআরএফই লাগাবো, তবে এক সাইজ বাড়তি, মানে আগে ছিল 100 এখন 110 লাগাবো। এই যাত্রায় আমরা ব্যর্থ হয়েছি, তাই আবার নেক্সটে আমরা টায়ার চেঞ্জ করার জন্য বেরোবো। আর আজকের জন্য ভিডিও এখানে শেষ। সানি আউট, টাটা, গুড বাই, আল্লাহ হাফিজ। ভাই ভালো আছেন? আচ্ছা, ব্লগ দেখেন, এখানে থাকেন? হ্যাঁ।